হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বহরমপুর মৈত্রীপাড়া কালী পুজো। তো এখানে আছে এমএস সাউন্ডের আরসিএফ। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, তোমরা দেখছো ডিজে সমীর মণ্ডল ইউটিউব চ্যানেল। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তা তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই সন্ধ্যাবেলা চলে আসবে। সন্ধ্যাবেলা রোড শো আছে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে। এমএস সাউন্ডের আরসিএফ এখন মাল বন্ধ আছে, রোডে তুলছে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এমএস সাউন্ড আরসিএফ সামনে চং লাগায় না। বন্ধুরা, এমএস সাউন্ড পজিশনে বেরিয়ে পড়েছে। এই মাত্র ডিজি স্টার্ট করলো। এবার মাল চেক হবে, দিয়ে এবার রোড শো করবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা। ডিজি স্টার্ট হয়ে গেছে, মাল চেক হচ্ছে। চেক হয়ে গেলে এবার রোড শো করবে। তো তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই চলে আসবে। এমএস সাউন্ড মাল চেক হচ্ছে।